তো বন্ধুরা, এটা হচ্ছে বাজাজ RX 500 মিক্সার এবং রয়েছে আমাদের সেই বাহুবলীর তলোয়ার। হ্যাঁ, এটা বাহুবলীর তলোয়ার, জানি একটু জং টং ধরে গেছে, তবুও কাজ চলবে। এটা আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। হ্যাঁ, আমি এখন টানা রোদের মধ্যে ভিডিও বানাচ্ছি, কেননা এটা আমার সকাল 12টায় ডেলিভারি দিয়েছে অ্যামাজন। ভালো না, একটু বেলা পড়লে দিলে ভালো হয়। তো উপরে সব ভুলভাল জিনিস লেখা আছে, আর সাইডে লেখা আছে 500 ওয়াটের পাওয়ারফুল মোটর। হ্যাঁ, পাওয়ারফুল মোটর, হাঙ্কের থেকেও পাওয়ারফুল। আর সাথে 1 ইয়ারের ওয়ারেন্টি। তো 1 ইয়ারের মধ্যে তোমার যদি কিছু ভুলভাল হয়ে যায় তাহলে তুমি রিটার্ন দিতে পারো। আর বক্সটা আগে কাটি। ওকে, তো কাটছি, জানি কাটা দেখাতে পাচ্ছি না তোমাদের, কেননা ধান নেই রোদ যুদ্ধের থেকে ব্যবহার করা হলে কি আর ধার থাকে। তো অ্যামাজন আমাদের উপরে প্লাস্টিক দিয়েছেন, যেটা কাটতে গিয়ে আমার হয়ে যাচ্ছে। ও ভাই, পুরো ফিলিং চলে এসেছে বাহুবলীর, কাটতে পারছি না। এবং অবশেষে অ্যামাজন এসব দেওয়ার দরকার কি, এতে পরিবেশ দূষণ হয় এবং অনেক কিছুই হয়, ঠিক না? এগুলো আমরা ক্যারি ব্যাগ ব্যবহার করি না, তোমরাও করবে না। তো এটাই, এবার এর সব আমি এখন হাসছি, কষ্ট হচ্ছে প্রচন্ড। অবশেষে আচ্ছা, তো হ্যাঁ, তো দেখিয়ে দিই, ইউটিউব থাম্বনেলের জন্য কাজে লাগবে। এটা হচ্ছে আমাদের বাজাজ RX 400, যাতে রয়েছে 400 ওয়াটের মোটর, যা দিয়ে তুমি সুন্দর সুন্দর মশলা বানাতে পারবা এবং লস্যি টস্যি যাই চাও, আইসক্রিম পুরো ফ্যান্টাস্টিক হবে। এবার কাটবো। কত সুন্দর ভাবে কেটে গেল। তো ভিতরে অনেকগুলো কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি, দেখা যাক কোন কম্পার্টমেন্টে কি আছে। ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু ঠিক করি। হ্যাঁ, ওকে। তো আমি এখান থেকে নেব, এখানে রাখবো, ঠিক আছে? তো প্রথমে যেটা বের করব, বাবা নাও, পাচ্ছি না, সেটা আমাদের মিক্সার, যেটা পলিথিনের মধ্যে দেওয়া, ঠিক আছে? তো এটা এখানে রাখি। তারপরে এটা কি আমি জানি না, আগে বের করে নিই, তারপরে খুলছি বক্সটা। আর এটা হচ্ছে আমাদের 3টে জার, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে মাঝারি, আর একটা হচ্ছে ছোট। তো এই ছোটটা আমার সব থেকে দরকার, কারণ এটাতে আমি মাংস রান্না করার সময় যে মশলা লাগে, সেটা এটা দিয়ে মাছ রান্না করার সময় এত লাগে। তো যাই হোক, এটা সেজন্য ইউজ করবো। আর এটা হচ্ছে আমি জল মিশনের জন্য ইউজ করব। জানি ভুলভাল বকছি, কেননা আমি শীতকালে এখন ঘেমে যাচ্ছি, টানা রোদের মধ্যে ভিডিও বানাচ্ছি, ঘাম বানাতে কি করব। আর কি আছে? আর আছে চামচ, যেটা একদম ফ্যান্টাস্টিক একটি চামচ, যার কোয়ালিটি পুরো ফ্যান্টাস্টিক। বেশি বলছি, জানি আমি বেশি বলছি। তো এগুলো আমি একটু সাইড করে রাখি, কারণ আমার জায়গা কম, সেটআপের জায়গা কম। ওকে, এই জিনিসটা কি তোমরা কি কেউ গেস করতে পারছো? করলে কমেন্টে জানাও। ইয়েস। কি এমন? ও ভাই, আমি ভাবছিলাম আমাদের কোনো গুপ্তধন দিয়েছে, কিন্তু এগুলো আসলে ওইটার ঢাকনা। এই যে জিনিসগুলো, এগুলো দিয়ে ঢাকবো এবং ঠেসে ধরে রাখবো, যাতে আমার মুখে এসে ছড়িয়ে না যায়। এরকম 3টে আছে, কারণ ওটাও 3টে আছে, তার জন্য 3 সমান। তো নো মারামারি। তো আমি এখানে একটা জিনিস দেখতে চাই, এটা আমি দেখছিলাম। হ্যাঁ, ওকে। এই পিছনে এটা ভাঙা থাকতে দেখছিলাম, আমি একজন অনলাইন থেকে কিনেছিল, তার এখানে ভাঙা থাকতে দেখছিলাম, কিন্তু আমার ঠিক আছে ছোল। আর এটা দেখি, হ্যাঁ এটার ওকে। আরেকটা আছে এটা, হ্যাঁ এটা ওকে, কিন্তু এটা দিয়ে আমি কি করবো আমি বুঝছি না। এর ভিতরে এসে সুন্দর সুন্দর ব্লেড, তার মধ্যে যদি তোমার ভুল করে আঙুল চলে যায়, তাহলে আঙুলের শরবত হয়ে যাবে, যেটা অত্যন্ত সুস্বাদু, কিন্তু তোমরা খাবে না। হাই, গেমে যাচ্ছি। আর অবশ্যই আরে দাও, একটু সাইড করে নিই। আমি জানি আমি ভুলভাল করে ভিডিও বানাচ্ছি, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই আনবক্সিং এর, আমরা গরিব মানুষ, কিন্তু ভাই না, বাহুবলীর তলোয়ার জিন্দাবাদ, যেটা ভবিষ্যতে যুদ্ধে কাজে লাগবে। যদি তোমাদের লাগে, কন্ট্যাক্ট মি অন কমেন্ট বিলো। ইংলিশ পারি আমি। অবশেষে আমাদের সেই মেন জিনিসটা, যার ভিতরে রয়েছে 500 ওয়াটের একটি মোটর, যেটা অত্যন্ত পাওয়ারফুল। ব্যাগের গায়ে লেখা আছে কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। তো খুলি, যেটাও পলিথিন দিয়ে সুন্দরভাবে মোড়ানো, এবং কি কালার ভাই। ওকে, এখানে আমাদের রয়েছে কেবেলের কোয়ালিটি অত্যন্ত সুন্দর, এবং পিছনে রয়েছে 3টে স্ট্যান্ড। এবং এটা হচ্ছে কি জানি না, এক্সপিরিয়েন্স নাই কোনো। এই যে লাল জিনিসটা কি জিনিস জানি না, তবে এইটা জানি, এইটা ঘুরবো আর গিয়ার বাড়বে, ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার, 4 গিয়ার আছে, থার্ড গিয়ার পর্যন্ত। তো এখানেই লেখা আছে বাজাজ RX 500। তো এটা আমি কেন কিনলাম? অনলাইনে এই মডেলটার বিক্রি সব থেকে বেশি এসে এবং রিভিউ সব থেকে ভালো এই মডেলটার।
তো আর অফলাইনে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে তোমাদের বলে রাখি, আমি মিনিমাম 5-6টা দোকান চেক করেছি, সব জায়গায় 200-300 করে দাম বেশি চাচ্ছিল, মানে ওখানে 200-300 তোমরা ভাবতে পারবে না। তো তোমরা অনলাইনে দিতে পারো, কেননা অনলাইন এখন আর তেমন নাই যে ভুলভাল জিনিস আসবে, আর আসলেও তোমরা ওটা রিটার্ন অথবা রিপ্লেস করতে পারো। তো অবভিয়াসলি তোমরা এটা চালানে দেখতে চাইছো আমি জানি, আমি অবশ্যই তোমাদের চালানো দেখাবো, কিন্তু কিভাবে সেট করতে হয় আমি জানি না, এখন একটু গবেষণা করবো, সবকিছু দেখবো তারপরে দেখাবো। তো চলো। ওকে গাইস, সেটা আমার সেটআপ। তো ফার্স্ট যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে এখানে একটা সিম্বল আছে এবং এখানে একটা সিম্বল আছে, এই দুটো সিম্বলের সাথে মেশাতে হবে। মিশালাম, তারপরে ক্লকওয়াইজে রেডি। এবার এইটা জরুরি, কারণ অবভিয়াসলি তো এটাকে প্লাগ করি। ওকে, এখানে 3-4টে গিয়ার, ফার্স্ট সেকেন্ড থার্ড, যত ঘুরো তত বাড়বে, ঠিক আছে? তো দিই। সেই মজা লাগবে, সেই মজা, অসম ফ্যান্টাস্টিক ফিলিং। তো বন্ধুরা, এটাই, তোমরা যদি বাড়ি ব্যবহারের জন্য কোনো মিক্সার খুঁজছো তাহলে এটা বেস্ট। আরেকবার দেখবে। তো না বন্ধুরা, মিক্সারটা নষ্ট হয়ে যায়নি, খালি এটা আবারও ছাদে আসলাম ভিডিও বানাতে, কারণ কিছু জিনিস মিস হয়ে গেছে। আসলে কারেন্টটা চলে গেছে আর পুরো 2 ঘন্টা ধরে বসে রয়েছি, কারেন্ট আসছে না, কি রকম দুঃখ আমার। বাজার থেকে মাংস মশলা সব কিনে আনছি যে নতুন মিক্সারে রান্না হবে, কিন্তু কি পরিমাণে দুঃখ দিচ্ছে, পুরো আমার পরাণ যায় চলিয়া গানটা ব্যাকগ্রাউন্ডে চালাতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কপিরাইটের জন্য চালাতে পারবো না। তো এটা আমি কিনেছি 2016 টাকা দিয়ে, কিন্তু আমি 2016 টাকা নিয়ে যখন কুরিয়ার বয়ের কাছে গেছি তখন ও বলে যে 2017 টাকা দিতে হবে, কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে গেছি 2016 টাকা, কিন্তু পরে একটু নাও আর কি আর করা যাবে, নিয়ে নেছে। আসলে ও বলছে যে ওই 2017 টাকা মানে ওই 1 টাকা আমার আবার অ্যাকাউন্টে ঢুকে যাবে, যাতে আমি অ্যামাজন পে ইউজ করি, মানে একটু বিজনেসের আইডিয়া, তো তোমরা একটু 1 টাকা বেশি নিয়ে যেও, কখন কি লাগে বলা যায় না। তো ওই কুরিয়ার ভাই আরো বললো যে এটা তুমি যদি অনলাইনে পে করে দাও, মানে ক্যাশ অন ডেলিভারি না করো, তাহলে তুমি 10-15% এরকম কিছু একটা ডিসকাউন্ট পাবে। তো 10% পেলে তো মানে পুরো আরো 200 টাকা কম, তো 2800 টাকা হয়ে গেল। তো তুমি যদি 2000 টাকার ভিতরে একটি অসম ফ্যান্টাস্টিক মিক্সার খুঁজছো, তাহলে বাজাজ REX 500 তোমার জন্য। ভুলে যাই, কি করবো। তো বন্ধুরা, এই ভিডিও থেকে পর্যন্ত। আমি এই ধরনের ভিডিও বানাই না, আমি সাধারণত টেক ভিডিও বানাই, তবে যেহেতু এটাই মোটর আছে, মোটর টেকের জিনিসপাতি, তার জন্য আমি বানাইছি আর অর্ডার দিয়েছি অ্যামাজন থেকে, তো বানানি দরকার, যদি অফলাইন থেকে কিনতাম তাহলে দরকার না। তো তোমরা যদি কম দামে কিনতে চাও তাহলে অনলাইন থেকে কিনতে পারো, কোনো টেনশন নেই। তো অবভিয়াসলি এই ধরনের ভিডিও আসবে না, কারণ আমার অত টাকা নেই যে আনবক্সিং করে করে দেখাবো, যা কিনতে হয় তাই করে দিছি। এখন ছাদে এসে আমি এই টেবিলটা আনছি, বুঝছো, নিচের কষ্ট করে এই টেবিলটা আনছি এই বডিতে, ভাবতে পারছো? তো তার জন্য এটা করো, কিন্তু না করলে হবে। তো তো আমার নাম সজীব সরকার, তোমরা দেখছো SP টেক। পরের বার আবার দেখা হবে, অবশ্যই দেখা হবে। টেক কেয়ার।